নমস্কার বন্ধুরা, ইনফরমেশন বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি, তো এটা হলো একটা সিলিং ফ্যান। তো এটা প্রত্যেকের ঘরেই একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং প্রয়োজনীয় জিনিস, এই বিশেষ করে এই গরমকালে। তো বন্ধুরা, আমাদের এই যে পাখাটা, সিলিং ফ্যানটা একটু সমস্যা হচ্ছিল কি না, আওয়াজ হচ্ছিল ক্যাচ ক্যাচ করে। কারণ এর বিয়ারিংটা অনেক দিন ধরে যেহেতু চলে আসছে পাখাটা, সেই জন্য বিয়ারিংয়ে গিরিস বা তেল কমে যাওয়ার জন্য পাখাটা ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছিলো। তো সেটাই আমি খুলে তোমাদের দেখাবো যে কি প্রবলেম, মানে কেন এক্স্যাক্টলি হচ্ছিল এবং কি করে সেটা ঠিক করা যায়। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এবং এটা ঘরেই মানে করা যায় ঠিক, কারণ এটা মেকানিককে দিলে হয়তো সে অনেক টাকা নিয়ে নেবে, কিন্তু এটা ঘরেও ঠিক করা যায়। যারা পারবে করতে পারো, যারা না পারবে দরকার নেই ঘরে করার। তো বন্ধুরা, কীভাবে নোংরা বা ধুলো পড়ে গেছে। তো ফার্স্টে আমি এটাকে ওপেন করে নেবো এবং এর যে তারের কানেকশানগুলোই কিন্তু মেন, কারণ এটা যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় তখন কিন্তু পাখাটা উল্টো দিকে ঘুরবে। তো এটা যারা জানো তারাই কিন্তু করবে। বন্ধুরা দেখো, এখানে একটা রেড, একটা ইয়েলো এবং একটা ব্ল্যাক তার থাকে, যেটা পাখার ভেতর থেকে অর্থাৎ কয়েল থেকে আসে বেরিয়ে, এবং ওপরে একটা ক্যাপাসিটার লাগানো থাকে। ক্যাপাসিটারটা ফিট করার পরই কিন্তু উল্টো দিকে যে সিস্টেমটা আছে বা নেগেটিভ পজিটিভ, সেটার সঙ্গে কানেকশান করতে হয়, তবেই কিন্তু এটা ঠিকঠাকভাবে ঘুরবে, যেমনভাবে ঘুরে ক্লকওয়াইজ, কারণ নাহলে কিন্তু এটা উল্টো দিকে ঘুরবে। তো এই কানেকশানটাই আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কীভাবে হয়। তো প্রথমে পাখাটা আমি খুলে নিচ্ছি ব্লেডগুলো, এবং কীভাবে অনেক দিন ধরে ফিটিং করা আছে বলে ধুলো বা নোংরা পড়ে গেছে, দেখতে পাচ্ছ। তো প্রথমে দেখো, আমি পাখার ব্লেডের যে প্যাঁচগুলো আছে সেগুলো খুলে নিচ্ছি। এগুলো ইজি ব্যাপার, যে কেউ করতে পারে। এবং বন্ধুরা, এখানে যে ক্যাপাসিটারটা থাকে সেটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ করে দিতে হয়, কারণ ক্যাপাসিটারও অনেক সময় আস্তে আস্তে নষ্ট হয়ে যায় অনেক দিন চলার পর। এবং বন্ধুরা, ভেতরে যে বিয়ারিংগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক সময় যখন জং ধরে যায় বা নষ্ট হয়ে যায়, সেগুলো বলগুলো ভেতরে যে থাকে সেগুলো নষ্ট হলে বিয়ারিংটাও চেঞ্জ করে দেওয়ার প্রয়োজন পড়ে। তো আমি দেখছি কি অবস্থায় আছে ভেতরে, এখন বুঝতে পারছি না, কিন্তু ওপর থেকে পাখাটা যখন চলছিল ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছিলো। তো পাখাটা একটা ভালো কোম্পানিরই পাখা, অজন্তা কোম্পানি, অরপ্যাট বলে, এবং অরপ্যাট কোম্পানির ভালো নামও আছে, এবং এদের প্রোডাক্টের কোয়ালিটি খুব একটা খারাপ নয়, ভালো। এবং এদের দামও কিন্তু খুব একটা বেশি নয়, যে প্রচুর দাম। আমি যখন এই পাখাটা কিনেছিলাম তখন 950 টাকা মতো দাম নিয়েছিল, এখন হয়তো 1000-1100 টাকার মধ্যে এরকম পাওয়া যায়। এবং তোমাদের এরিয়ার লোকাল যে কোম্পানি পাওয়া যায় তোমরা চেক করে দেখতে পারো। এবং বন্ধুরা দেখো, যে বলছিলাম তারের যে কানেকশানটা কীভাবে থাকে তোমাদের দেখাবো। তার আগে দেখো যে আমি এই যে পাখাটা কীভাবে ধুলো বা নোংরা পড়েছিল, তার জন্য যে কোনো রকমের বাইক বা পরিষ্কার করার জন্য যে একটা ক্রিম আছে, সেই পলিশটা দিয়ে আমি এটা পরিষ্কার করে নেবো। দেখতে পাবে কীরকমভাবে পরিষ্কার হয়ে যায় এবং চকচক করে। তো এটা দিয়ে ইউজ করতে পারো, বা নর্মাল যে কোনো পরিষ্কার জিনিস দিয়েও এটা পরিষ্কার করা যায়। তো বন্ধুরা দেখো, পরিষ্কার করার পর এটা কিন্তু অটোমেটিক চকচক করছে আগের নতুনের মতোই। এবং বন্ধুরা দেখো, তোমাদের যেটা বললাম যে অজন্তা কোম্পানির অরপ্যাট, মেড ইন ইন্ডিয়া প্রোডাক্টটা ভালো। এবং মাঝে মাঝে এটা গ্রিস করার বা বিয়ারিং চেঞ্জ করার প্রয়োজন হয় যখন কোনো সমস্যা হয়। তো এটা একটা ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছিলো, মানে বিয়ারিংই প্রবলেম, অন্য কিছু প্রবলেম নয়। তো আমি এখন খুলে দেখবো যে কী প্রবলেম। তো দেখো, যে ক্যাপাসিটারটা বলছিলাম এবং যে প্যাঁচগুলো, তো বিভিন্ন ধরনের এখানে প্যাঁচের ফিটিংস থাকে, সেগুলোই এখানে আস্তে আস্তে আমি ওপেন করে নিলাম। এরপরে আমি তোমাদের পাখাটা যে সে ওপরটা ওপেন করে কয়েলটা দেখাবো, যে কীরকম ধারা থাকে সিস্টেমটা, এবং কোনো কিছু প্রবলেম আছে কিনা সেটাও আমি তোমাদের দেখাবো, দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো। এবং বন্ধুরা, এই ভিডিওটা ছাড়াও আমাদের ইনফরমেশন বাংলা চ্যানেলে এই সিলিং ফ্যান এবং টেবিল ফ্যান রিপেয়ার নিয়ে এবং বিভিন্ন ধরনের প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ নিয়ে অনেকগুলো ভিডিও আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা চেক করে দেখতে পারো। এবং আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেটা হচ্ছে কীভাবে ফুল ফিটিংস, কীভাবে সাবমার্সিবল ফিটিংস হয়, বা কীভাবে বোরিং করে তারপর প্যানেল বক্সের কানেকশান করে সাবমার্সিবল ফিটিংস করা হয়, এবং এই নিয়েও ভিডিও আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা চেক করে দেখতে পারো। বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা দেখাবার উদ্দেশ্য একটাই, কারণ যদি তোমাদের কোনো হেল্প হয়, নিজেরাই যদি কোনো কারণে ঠিক করতে পারো, ফিটিং করতে পারো, সেই জন্যেই। তো বন্ধুরা দেখো, এই পাখাটা যখন ওপেন করা হবে, এই যে স্যাপটা আছে তার ভেতরে কিন্তু এই যে তারগুলোকে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু বেরোবে না উপরে ঢাকনাটা। তো বন্ধুরা দেখো, নিচে এই যে বিয়ারিংটা এরমভাবে ফিটিংস করা থাকে, এবং ম্যাগনেটটা আছে, এবং তার ভেতরে কয়েলটা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখনকার মডেলগুলো সাধারণত এখন পাতলা একটা মানে লোহার যে বডি দিয়ে তৈরি, কারণ আগেকার হতো মানে কাস্টিং লোহার বডি, সেগুলো একটু ভারী এর তুলনায়, কিন্তু এখন হয়ে গেছে একটু পাতলা। তো বন্ধুরা দেখো, এই যে তোমরা নিজেরাই জানো যে কয়েল কিন্তু ঘোরে না ভেতরে, কয়েল যেমন ফিটিং থাকে, কয়েল ফিটিং থাকে ভেতরে, এই যে ম্যাগনেটটা থাকে কয়েলে ইলেকট্রিকের মাধ্যমে সেই ম্যাগনেটটাকে ঘোরায়, অর্থাৎ বডিটা ঘোরে। এই যে ওপরে একটা বিয়ারিং এবং নিচে একটা বিয়ারিং, তার মাধ্যমেই কিন্তু এটা
এর মাধ্যমে এটা ইজিলি ঘুরতে পারে। এবং দেখো বন্ধুরা, এই যে 3টে ফেজের তার সেটাই কিন্তু কয়েলে চলে গেছে এবং সেখান থেকেই কিন্তু ম্যাগনেটিক ইলেকট্রিকের মাধ্যমে এটা পাওয়ার প্রডিউস করে এবং এটা ঘোরায়। তো এইভাবেই এটা যেমন হয় মোটরের সিস্টেম বা পাখার কয়েল সেরকম দ্বারাই। এবং বন্ধুরা দেখো, এই যে বলছিলাম বিয়ারিংগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু অনেক দিন ধরে কোনো তেল বা গিরিজ না দেওয়ার জন্য একটু ক্যাচ করছিল। তো বিয়ারিংটা অনেক সময় চেঞ্জ করার প্রয়োজন পড়ে। তো আমি ভেতরে এই গিরিজ বা একটুখানি অয়েল লাগিয়ে দিলাম। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা নিজেরা করতে পারো, না হলে কিন্তু মেকানিক দিয়ে করানোই ভালো, কারণ কিছু প্রবলেম হলে তখন কিন্তু আবার অসুবিধে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এটা ফিটিং করার পর আমি তোমাদের দেখাবো কিভাবে এখন ঘুরছে বা এর স্পিড বেড়েছে কিনা তোমরা দেখতে হবে। তো এটা আমি যেহেতু পারি আমি সেই জন্যই তোমাদের আমি দেখালাম। অনেক ক্ষেত্রে বিয়ারিংগুলো নষ্ট হয়ে গেলে তখন চেঞ্জ করে দিতে হয়। তো বিয়ারিং চেঞ্জ করার ক্ষেত্রে কিন্তু মেকানিকের কাছেই প্রয়োজন, কারণ মেকানিকের কাছে আলাদা আলাদা যন্ত্রপাতি থাকে এই বিয়ারিংগুলো চেঞ্জ করার ক্ষেত্রে, কারণ ঘরেতে এমনি বিয়ারিংগুলো চেঞ্জ করা যাবে না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো বন্ধুরা দেখো, পাখাটা ঠিক করে ফিটিং করার পর আগের থেকে স্পিড বেড়েছে এবং যে আওয়াজটা হচ্ছিলো সেটাও আর হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই নিয়ে যদি কিছু জানানোর থাকে কমেন্ট করে জানিও। এবং আমাদের ইনফরমেশন বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।